হ্যালো এভরিওয়ান, দিস ইজ মি রেহনা মুতাবাসসুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আবার চলে এসেছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার নতুন বছর খুব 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 ভালো যাক। আশা করি সবার প্রথম দিন খুব ভালো গেছে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার দিন ভালো যায় আর আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যাই হোক, আজকে তো বুঝতেই পারছেন আমি বাইরে কোথাও না, আমার বাসায়। তো আজকে আমি নিজে রান্না করব। একদম ফার্স্ট বারের মতো। জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। আপনারা একটু সাথে থাকবেন আর দেখবেন, দোয়া করে দেবেন আমার জন্য, হ্যাঁ, যাতে আমার ভিডিওটা ভালো হয় আর রান্নাটা খুব ভালো হয়। যাই হোক, আমি যদি ভুলভাল কিছু করে থাকি তাহলে আপনারা কিন্তু হাসবেন না, হুম? ঠিক আছে। তো আজকে আমি চিকেন পপ রান্না করব। আর তো দেখা যাক চিকেন পপ কেমন হয় আর কি কি লাগবে, কিভাবে করব সবই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। ওকে, আমাদের চিকেন পপ তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে তার সব কিছু নেওয়া হয়ে গেছে। এখানে আমি সবার ফার্স্টে চিকেন নিয়েছি 250 গ্রাম বা তার থেকে বেশি। আর এটা হচ্ছে কি গুঁড়া, পেঁয়াজ গুঁড়া, এটা আদা গুঁড়া, এটা হচ্ছে আদা গুঁড়া, আর এটা হচ্ছে রসুন গুঁড়া, আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার, আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে জিরা গুঁড়া। একটা ডিম লাগবে, কর্নফ্লাওয়ার, আর একটু লবণ স্বাদ মতো, আর মরিচের গুঁড়া। তো আমরা এটা ম্যারিনেট করার জন্য সব কিছু মশলা একেবারে দিয়ে দেবো। পরিমাণ মতো দিতে হবে, বেশি দিয়ে দিলে খেতে ভালো হবে না। কিছু এক চামচ করে দিব। বেশি হয়ে গেল। ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, আর এটা হচ্ছে পেঁয়াজ গুঁড়া। দেখতেই পাচ্ছেন আমি এখানে সবকিছু দিয়ে দিয়েছি। তো আমার আসলে সবকিছু কাটা ছিল না, এই জন্য আসলে ভুলটা হয়ে গেছে। যাই হোক, আমি এখানে আদা গুঁড়া, পেঁয়াজ গুঁড়া, রসুন গুঁড়া আর ব্ল্যাক পেপার অল্প একটু দিয়েছি, আর স্বাদ মতো লবণ, আর যে যতটুকু ঝাল খাবে সেই পরিমাণ মতো ঝাল দিয়ে দিতে পারেন। আর একটা ডিম, আর কর্নফ্লাওয়ার, যাতে চিকেনগুলো ফুলে ওঠে তাই। আর কর্নফ্লাওয়ার না দিলে অবশ্যই চিকেন ফ্রাই হবে না, চিকেন পপ বানানো যাবে না। আর ম্যারিনেট করার জন্য আমরা এটা রেখে দিব 15 মিনিট। 15 মিনিট পর এটা ভাজলেই আমাদের চিকেন পপ রেডি। আমাদের আর কিছু লাগছে না, এই কয়েকটা জিনিস একদম ভালো মতো যদি সবার বাসায় রেডি থাকে তাহলে যে কেউ যে কোনো সময় চিকেন পপ তৈরি করতে পারবে। তো আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা সব কিছু জিনিসপত্র রেখে দেবেন। এটা 15 মিনিটের জন্য ঢাকা থাকলো। 15 মিনিট পর আমরা আবার আসবো। ওকে, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে হবে একদম।
হয়ে গেছে। তো বোঝা যাচ্ছে যে চিকেন পপ রেডি। এখন এটা তুলে ফেলতে হবে। তো আমাদের প্লেটে আমরা এটা তুলে ফেলবো। ওকে। তেলগুলা ছাড়িয়ে নিতে হবে দিয়ে রেডি। তেলগুলো আমরা ছাড়িয়ে নিই, তারপর টেস্ট করে দেখবো যে আসলে কেমন হয়েছে। ওকে, আমাদের হচ্ছে চিকেন পপ রেডি। এই তো এবার আমি সেটা টেস্ট করব। যদিও নিজের রান্না, এবার আর বাইরের রেস্টুরেন্টের খাবার না, তো নিজের রান্না অবশ্যই নিজের কাছে একটু ভালো লাগবে, যতই যেটাই কম হোক না কেন। তারপরেও কি হয়েছে, কি খারাপ হয়েছে, কি ভালো হয়েছে, আমি অবশ্যই সেটা মানে উল্লেখ করার ট্রাই করবো। নিজের হয়েছে তো কি হয়েছে, অবশ্যই সেটাতে মানে সৎ থাকতে হবে, তাই না? অনেক ভালো হয়েছে। আমি তো শেফ হয়ে গেছি। কিন্তু সত্যি কথা বলতে, আমি যেহেতু অনেস্ট রিভিউ দিই, যেহেতু সত্যি কথা বলতে এখানে একটু লবণ কম হয়েছে, আর একটু লবণ বেশি দিতে হবে। তো আপনারা যদি আমার রেসিপি দেখে রান্না করেন তাহলে আর একটু লবণ বেশি দিবেন, তাছাড়া কিন্তু লবণ কম হয়ে যাবে, পরে আমার দোষ দেবেন, এটা কিন্তু হবে না, একদম না। কিন্তু অনেক ভালো হয়েছে, ভাজা, তারপর হচ্ছে মাংস সিদ্ধ হওয়া, সবকিছু একদম পারফেক্ট। আমি রান্না করেছি বলে কথা। রেহানু আতাবাসুম কখনো কোনো কিছুতে ফেল করে না। অবশ্য করি মাঝে মধ্যে। আচ্ছা যাই হোক, ওগুলো বাদ, রান্নাই করবো না আমি একদম। আমি ভবিষ্যতে একটা রেস্টুরেন্ট দেবো, যদিও সিরিয়াসলি এটা আমার অনেক আগেকার ইচ্ছা যে আমি একটা রেস্টুরেন্ট দেবো, কিন্তু রেস্টুরেন্টের শেফ অবশ্যই হব না, তাহলে আর রেস্টুরেন্টে কেউ আসবে না, আমি জানি। তো আমি একটা রেস্টুরেন্ট দিব ভবিষ্যতে, যদি দিতে পারি তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই একবার হলেও আমার রেস্টুরেন্টে আসবেন, ঠিক আছে? আর চিকেন পপ তো খাওয়া হয়েই গেল। চিকেন পপের রিভিউ জাস্ট ওয়াও, সব কিছু পারফেক্ট হয়েছে, লবণটা একটু কম হয়েছে, লবণ আর একটু বেশি দিয়ে রান্না করবেন, আর আমাকে জানাবেন যদি রান্না করেন, তো আমাকে জানাবেন অবশ্যই, ঠিক আছে, যে কেমন হচ্ছে। আচ্ছা যাই হোক, আমার ফেসবুক পেজে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা মাস্ট, তাছাড়া আমি আমার ভিডিও আর আপলোড দেবো না। সাবস্ক্রাইব করবেন আর সবাইকে সুস্থ রাখবেন, সুস্থ থাকবেন আর কাছের মানুষের পাশে থাকবেন। খারাপ সময় যাচ্ছে সবারই, আর এই সময় যদি কাছের মানুষের পাশে না থাকেন তাহলে কিন্তু কাছের মানুষগুলো অবশ্যই একা ফিল করবে। তো কাছের মানুষের পাশে থাকবেন আর সবাইকে যত্নে রাখবেন আর ভালো থাকবেন আর নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। টাটা। আর কিছুদিন পর ভ্যাকসিন চলে আসবে, তো আর বেশি চিন্তা নাই, তো ভ্যাকসিন চলে আসলে আমরা সবাই আবার আগের মতো হয়ে যাব। তো 2021-এ আমরা এটাই হচ্ছে উইশ করছি যে যাতে আমরা আবার আগের মতো করে থাকতে পারি। টাটা।